আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মাহফুজ বাট এভিয়ারি। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। এখন রাত্র 3:20, আমি যাচ্ছি আমার এভিয়ারির জন্য নতুন একটি পাখি আনতে। তো পাখিটি এক বড় ভাই আমাকে কুষ্টিয়া থেকে পাঠিয়েছে। তো সেই পাখি এখন বাস স্ট্যান্ডে এসে পড়েছে বাস, তো আমি যাচ্ছি সেই বাস স্ট্যান্ডে পাখিটাকে রিসিভ করতে। চলেন যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, পাখিটা হাতে পেলাম। তো আপাতত পাখিটা তো প্যাকিং করা, তো এটা এখন ভিতরে কি আছে দেখা যাবে না। তো ইনশাল্লাহ বাসায় গিয়ে খুলে আপনাদেরকে দেখাবো। তো চলেন বাসায় যাওয়া যাক। আলহামদুলিল্লাহ, পাখিগুলো নিয়ে বাসায় চলে আসলাম। এত রাত্রে পাখি আনার একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। হ্যাঁ গাইস, আমি এখন চলে এসেছি আমার পাখির এভিয়ারিতে। তো দেখলেনই তো কি কষ্ট করে গিয়ে পাখিটাকে রিসিভ করলাম। চলেন দেখি এটার ভিতরে কি পাখি আছে। পাখিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। দোয়া করবেন পাখিগুলোর জন্য। আমার এই বাড়ির নতুন পোষা প্রাণী। এখন প্রশ্ন হলো যে এভিয়ারিতে নতুন পাখি আনার পর কি কি করণীয়। তো অনেকেই প্রশ্ন করেন যে ভাই, পাখি নতুন আনার পর এভিয়ারিতে রাখা 2-1 দিনের ভিতরে পাখি অসুস্থ হয়ে যাচ্ছে, যাতে পাখিগুলোকে অসুস্থ না হয় সেজন্য কি করতে হবে। তো পাখিগুলো যেহেতু আপনি নতুন এনেছেন, একটা আবহাওয়া থেকে অন্য একটা আবহাওয়ায় পাখিগুলো এসেছে, তখন করণীয় হলো যে আপনি পাখিগুলোকে সম্পূর্ণ প্রাইভেসি দিবেন। যেমন আপনি 2-3 দিন পাখিগুলোকে কোনো ধরনের কোনো ডিস্টার্ব বা পাখিগুলোর সাথে কোনো পাখিগুলো যাতে বিরক্ত ফিল করে এরকম কোনো কিছু করবেন না। জাস্ট খাবার দিবেন আর পানি দিবেন, আর পাখিগুলোকে পর্যাপ্ত প্রাইভেসি দিবেন। যেহেতু পাখিগুলো আবহাওয়া পরিবর্তন হয়েছে, তাই পাখিগুলোকে আবহাওয়ার সাথে ম্যাচ করার জন্য একটু সময় দিতে হবে, যাতে পাখিগুলো এই আবহাওয়ার সাথে মানিয়ে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। আর চেষ্টা করবেন সবসময় যে পাখি আনার 2-3 দিন বা 1 সপ্তাহ পর্যন্ত পাখিগুলোকে কোনো ধরনের ফুড না দেওয়া। কারণ যেহেতু ওয়েদার চেঞ্জ হয়েছে, জায়গা চেঞ্জ হয়েছে, তাই আপনি যদি ওকে ফুড দেন, ফুড দেওয়ার কারণে পেটে যে একটা সমস্যা তা হওয়ার একটা পসিবিলিটি থাকে। তাই সবসময় চেষ্টা করবেন পাখিগুলোকে 2-4-5 দিন অন্তত ফুড না দেওয়া। তারপরে পাখি যখন দেখতেছেন যে না, আমার খাঁচার সাথে আমার পরিবেশের সাথে সেট হয়ে গেছে, তখন আপনার পাখিগুলোকে পর্যাপ্ত আপনার যে পাখিগুলো আছে তার মতনই তাকে ট্রিট করেন, তাকে খাবার দেন, তার সাথে ব্যবহার করেন, তাকে দেখেন, তখন কোনো সমস্যা হবে না। কিন্তু প্রথম অবস্থা পাখিগুলোকে একটু প্রাইভেসি দেওয়ার চেষ্টা করবেন, ফুড 2-3 দিন না দেওয়ার চেষ্টা করবেন, এবং পাখিগুলো যাতে স্ট্রেস ফ্রি হতে পারে সেজন্য ওকে একটু সময় দিবেন। যেহেতু জায়গা পরিবর্তন হলে পাখির ভিতরে একটা স্ট্রেস যে ভাব আছে সেটা আসতে পারে, তো সেটা আসাটাই স্বাভাবিক। তাই আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। কিন্তু অনেক টাইমে দেখা যায় আপনার এই খাবারের পাত্র, পানির পাত্র, এগুলো ময়লা হওয়ার কারণে বা এগুলো অপরিষ্কার হওয়ার কারণে পাখির অনেক টাইমে পেটের সমস্যা হয়। তাই চেষ্টা করবেন এগুলো যাতে পরিষ্কার সবসময় রাখা যায়। এই যে দেখতে পাচ্ছেন, পাখিগুলোকে খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু একটু দেরি করেনি, তারা কিন্তু সাথে সাথে খাবার খেতে শুরু করেছে। তো সবাই দোয়া করবেন আমার এই পাখিটার জন্য, যে পেয়ারটা আজকে নতুন এনেছি, পাখিগুলো যাতে সুস্থ থাকে, সুন্দর থাকে, আর এগুলোর মাধ্যমে যাতে আমি খুব শীঘ্রই ব্রিড পাই।
আমার এই নতুন পাখিগুলো আপনাদের কেমন লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটিকেও প্রেস করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।